হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। ফানি সাউন্ডস ইফেক্টস। তো বন্ধুরা, আপনারা যারা নতুন নতুন ইউটিউবে আসেন কিংবা যারা শর্ট ফিল্ম, ফানি ভিডিও কিংবা ফিল্ম তৈরি করে থাকেন, তাদের জন্য ফানি সাউন্ডস ইফেক্ট খুবই গুরুত্বপূর্ণ। আপনারা নতুন নতুন ইউটিউবে এসে বিভিন্নভাবে ট্রাই করতে থাকেন কীভাবে ফানি সাউন্ডস ইফেক্ট ডাউনলোড করা যায়। ইউটিউবে বিভিন্ন ধরনের ফানি সাউন্ডস ইফেক্ট পাওয়া যায় 10টা 15টা 20টা করে, কিন্তু এই ফানি সাউন্ডস ইফেক্টসগুলো কপিরাইট ফ্রি কিনা সেটা নিয়ে আমাদের কনফিউশনে ভুগতে হয়। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা ফানি সাউন্ডস ইফেক্ট ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তো তার জন্য অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ হিট দ্য সাবস্ক্রাইব বাটন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, ফার্স্টে বলো আপনি কি করবেন, আমার ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্কস নামে একটা লিঙ্কস পাবেন। আপনি কি করবেন, সেই লিঙ্কসটিতে ফার্স্টে বলো আপনি ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার পর সরাসরি আপনাকে যে কোনো একটা ব্রাউজারে নিয়ে যাবে। তো বন্ধুরা, লিঙ্কে ক্লিক করার পর এরকম ইন্টারফেস এখানে চলে আসবে। এই জায়গাটায় দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় ফানি সাউন্ড যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে এই জায়গাটা ডাউনলোড লিঙ্ক নামের একটা অপশন পাবেন, ডাউনলোড। আপনি ঠিক এই জায়গায় ডাউনলোড নামের অপশনটিতে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই একটু লোডিং নেবে এবং কিছুক্ষণের মাঝে আপনার ডাউনলোডিংটা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এটা ডাউনলোড শুরু হয়ে গেছে এবং কিছুক্ষণের মাঝে এটা ডাউনলোড হয়ে যাবে। এটা শুধু ডাউনলোড হলেই কাজ হবে না, ডাউনলোড করার পরে এই ফাইলটাকে অরিজিনাল ফাইল করতে আরও কিছু কাজ করতে হবে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, কিছুক্ষণের মাঝে আমাদের এই ফাইলটি ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো এখন আপনি কি করবেন, আপনার ফাইল ম্যানেজারে চলে যাবেন। এটা আপনার ফোন মেমোরিতে এখানে ডাউনলোড হয়ে যাবে। আপনি কী করবেন, আপনার ফাইল ম্যানেজার থেকে এখান থেকে ডাউনলোড অপশনটিতে ক্লিক করবেন। এই জায়গাটায় ক্লিক করার পর এখানে সেই যে ফাইলটি আপনি ডাউনলোড করলেন সেই ফাইলটি এখানে দেখতে পারবেন, ফানি সাউন্ড ইফেক্ট বাই নেমিক ফিল্মার। তো আপনি এখানে এটা জিপ ফাইল হিসেবে থাকবে, দেখতে পাচ্ছেন ঠিক এইরকম সিস্টেমে থাকবে এটা। আপনি কি করবেন, এইটার উপরে জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এটা জিপ ফাইল হিসাবে আসছে, তাই আমাদেরকে আনজিপ করতে হবে। এর জন্য এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দুইটা টিক মার্ক লেখা উঠবে। আর টিক মার্ক লেখা না উঠলে আপনাকে মার্ক করে নেবেন। মার্ক করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট নামের অপশন। আপনি কি করবেন, এই জায়গাটা এক্সট্রাক্ট নামের অপশনটিতে ক্লিক করে দিবেন। এক্সট্রাক্ট নামের অপশনটিতে ক্লিক করার পর এটা আপনার জিপ ফাইলটি একদম অরিজিনাল ফাইলে সেট হয়ে যাবে। এখান থেকে আপনি রিনেমটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলে এটা আপনার ফানি সাউন্ড ইফেক্টগুলো অডিও আকারে হয়ে যাবে। তো আপনি কী করবেন, এখান থেকে জাস্ট আপনি আপনার মিউজিকে গেলে দেখতে পারবেন এখানে 90টারও বেশি ফানি সাউন্ডস ইফেক্ট এখানে ডাউনলোড হয়ে গেছে। আমি জাস্ট আপনাদেরকে দুই একটা শুনিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।